অযোধ্যা কাণ্ড। রাম, সীতা এবং লক্ষ্মণকে আনতে ভরতের বনে গমন। সাজরে চঞ্জাল ঠার চাপে দিয়া চড়া, বিষম স্বরেতে মুই কাটি হস্তি ঘোড়া। সর্বসৈন্য কাটিয়া করিব ভূমিগত, দেশে বাহুরিয়া যেন না যায় ভরত। মার মার বলিয়া ডগরে দিল কাটি, হেন কাল ভোগ বলে ভরতেরে ভেটি। শুনরে চন্ডালগণ ব্যস্ত হও না, আসিয়াছে ভরত রামের ছোট ভাই। দধি দুগ্ধ ঘৃত মধু কলসি কলসি, অমৃত সমান ফল আনো রাশি রাশি। নারিকেল গুবা কদলী, আম্র আর দাক্ষা ফল পনস। আনো ভারে ভার সকল মৎস্য আনো, সবে হইত শীতল। শিরে বোঝা কাঁধে ভার পহরে সকল, যদ্যপি ভরত করে শ্রীরামের রাজা। ভালো মতে করো তবে ভরতের পূজা। ভরত আসিয়া থাকে শত্রু ভাবে যদি, ভরতের ঠাট কাটি হওয়াই বো নদী। সাত পাঁচ ভুয়ো ভাবিছে মনে মন, হেন কারে সুমন্ত কহেন সুবচন। আইলেন শ্রীরামেরে লইতে ভরত, বলো গো শ্রীরাম গেলেন কোন পথ। গুহক বলে হেতা দেখা না পাবে ভরত, শ্রীরাম লক্ষ্মণ সীতা বহু দুর্গত। ভরতেরে তবে গুহ নোয়াইল মাথা, ভেদ দিয়া গুহ তারে কয়ে সব কথা। গুহ বলে ঠাট তব বনের ভিতর, আজ্ঞা করো ঠাকুর অতিথি ব্যবহার। ভরত বলেন ঠাট আসি অনশন, যাবৎ রামের শনি নহে দর্শন। যে দেখি গঙ্গার ঢেউ পড়িনু প্রমাদে, তুমি যদি পার করো যাই না পরে। গো বলে আমার কটক পথ জান, কটক সহিত আমি যাই তব শনি। তোমার বচনে আমি না পাই প্রতীক, মনে তোল পার করি দেখি বিপরীত। কোন রূপ ধরি এলে ভাই দর্শনে, সাজন কটক দেখি ভয় হয় মনে। ভরত বলে মন না জানে আমার, রামের চরণ বিনা গতি নাহি আর। রাম বিনা রাজত্ব লইতে অন্য নারী, রাজ্য সহ আইলাম রামে লইবারে। গুহ বলে ধন্যবাদ তোমারে আমার, যত যশ খুশিবে সকল সংসার। তোমা হেন ধন্য ভাই রঘুনাথ মিত্র, রঘুবংশ ধন্য তুমি করিলা পবিত্র। ভরত বলে শুনো চণ্ডালের রাজা, কতদিন শ্রীরামে করিলে হে পূজা। আমি দুষ্ট হইলাম জননীর দোষে, বলো গো শ্রীরাম গেলেন কোন দেশে। গুহ বলে এখানে ছিলেন দুই রাতি, দুই রাতি এক ঠাঙ্গি ছিলাম সহতি। লক্ষ্মণ রামের ভক্ত সেবে রাত্রদিন, ধনুষের হাতে করি থাকে সর্বক্ষণ। সুমন্ত বিদায় দিয়া চিন্তিলেন মনে, হেতা ভরতের হাত ছাড়াবো কেমনে। এটা হইতে আমি
যাই অন্য স্থানে ভরত না দেখা পাবে, যেখানে থাকিলে। এই পথে তারা গেলেন মহাবনে, গঙ্গা পার করিয়া রাখিল তিনজনে। জয় শ্রীরাম। নমস্কার।